এই পাখিটাই তো খুঁজছিলাম বন্ধুরা, সব দোকানে গেছিলাম এই পাখিটার খোঁজে, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। শেষে চলে আসলাম সূত্রধর ভ্যারাইটিজে। দেখে তো আমি একেবারে অবাক। হ্যাঁ হ্যাঁ, এরকম ডিমের কুসুমের রঙের সুন্দর কিউট পাখি আমি খুঁজছিলাম বন্ধুরা, শেষে আমি পেয়েও গেলাম। এইরকমই হলুদ রঙের পাখি কেন খুঁজছি সেটাই ভাবছো তো? দাঁড়াও বলছি। পাখিটাকে রাজীব ধরে দিল আমাকে একটা নেটের মধ্যে, আর এই পাখিটা নিয়ে চলে আসলাম সোজা আমার একটা বান্ধবীর বাড়ি। আসলে আমার বান্ধবীর খুব ইচ্ছা ছিল ওর যে ছেলে পাখিটা আছে, মেয়ে পাখিটা তো এই জোড়া থেকে উড়ে গেছে, তাই জন্য একটা হলুদ রঙের মেয়ে পাখি দিয়ে জোড়া দিবে ওই ছেলে পাখিটার সাথে। নতুন হলুদ রঙের মেয়ে পাখিটাকে ছেড়ে দেওয়ার পর কি সুন্দর লাগছে দুজনকে একসাথে।